হাতির বাচ্চার সুর নাড়াচাড়া করা বা সুর দিয়ে যুদ্ধ খেলা দেখতে বেশ মজার। আসলে জন্মের পর হাতির বাচ্চারা মানুষের শিশুর মতোই অনেকটা অসহায় থাকে এবং তাদের কিছু বিশেষ কারণে এই সুরের লড়াই করতে দেখা যায়। 1. সুর নিয়ন্ত্রণ করতে শেখা। হাতির সুরে প্রায় 40 সহস্র পেশি থাকে। জন্মের পর মানব শিশু যেমন তার হাতপা ঠিকমতো নাড়াতে পারে না, হাতির বাচ্চাও তেমনি তার সুর নিয়ন্ত্রণ করতে পারে না। অনেক সময় তারা নিজেদের সুর নিয়ে নিজেরাই বিভ্রান্ত হয়ে পড়ে। তাই তারা সুর দিয়ে একে